এটা আপনার গরু? জি। কোন জেলা থেকে আনছেন এটা? চাঁপাইনবাবগঞ্জ। আপনার নাম কি? নাম মোহাম্মদ রেজাউল করিম। কয়টা আনছেন আপনারা গরু? 21টা গরু নিয়েছি। 21টা গরু নিয়ে আসছেন এখানে। জি। আচ্ছা আচ্ছা। এইবার কি গরুর দাম কেমন? আগের চেয়ে গত বছরের চেয়ে এই বছরের দাম কেমন চাচ্ছে আপনাদের? গতবার কমছে নাকি বাড়ছে? বাড়ছে। আচ্ছা আচ্ছা। গরুর দাম এখন খরচও বাড়ছে। জি, সবকিছু খাদ্য টাদ্য গরু খাদ্য সবকিছুর দাম বাড়তি আপনার। তো আপনাদের গরুর দামও বাড়তি। গরু কয়েকটা বিক্রি করছেন? না, বিক্রি হয়নি, দাম বলছে। আচ্ছা আচ্ছা। এটা যেরকম দাম বলছে 250, চা রেট 250 বলছি। দাম দিছেন 250 মানে 2.5 লক্ষ টাকা দিছেন। জি, আর 250 60 পর্যন্ত গেছে। আচ্ছা আচ্ছা। 150 60। কম কত হলে দিয়ে দিবেন? যে হ্যাঁ, 2 লাখ হলো হয়তো। 2 হলে দিয়ে দিবেন। হ্যাঁ, কেমন মনে হচ্ছে গরু পালতে খরচ এবং খাবার ওষুধ পরিবহন সহ সব মিলিয়ে লাভ কেমন হবে মনে করতেছেন? লাভ এখন কেমন হচ্ছে, সবকিছুর তো দাম বেশি। গরুর খাদ্য ভাড়া, এবার গাড়ি ভাড়া অনেক বেশি নিয়েছে আপনার। এরা গেলে 45, এবার 65,000 টাকা আমাদের ভাড়া লেগেছে। আচ্ছা আচ্ছা। তো অনলাইন হাটের কি কোনো প্রভাব পড়ছে কিনা? এখন পর্যন্ত পড়েনি। আচ্ছা আচ্ছা। কি হচ্ছে সামনে দেখা যাক। আসতেছি তো। গাড়ি ভাড়া বেশি পড়তেছে? জি, গাড়ি ভাড়াটাও বেশি অনেক। এই হাটে বিবিরহাট, এটি চট্টগ্রামের বিবিরহাট। প্রিয় দর্শক, হাফেজ আরিফুর রহমান চ্যানেল থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি চট্টগ্রাম বিবিরহাট থেকে। আপনাকে একটি প্রশ্ন করবো সমস্যা নিয়ে। এখানে কি হাট বাজারে জায়গা পেতে খাওয়া দাওয়া কোনো সমস্যা হচ্ছে কিনা? না, কোনো সমস্যা না, আমরা ভালোই, জায়গাও ভালো পেয়েছি, খাওয়া দাওয়া সবকিছুই ভালো। আচ্ছা আচ্ছা। তাহলে কোনো সিন্ডিকেট আপনাদের ডিস্টার্ব করতেছে এরকম কোনো কিছু না, হচ্ছে? কেউ এরকম এখন পর্যন্ত ডিস্টার্ব করেনি। হ্যাঁ। সব আসছে, বুঝছে, কাস্টমার বুঝছে, দাম বলছে, কম বেশি যাই বলো কিন্তু দাম বলছে। এই গরুটার জাত কি? এটা কোন জাতের গরু? শাহিলাল, আয়রা জাত শাহিলাল গরু আপনার। বয়স এবং ওজন কত হবে? ওজন হবে আপনার 7 মণ। 7 মণ। বয়স হলো 3 বছর। 150 60 বলছে, আমরা তো আপনার 250 পর্যন্ত, 250 চা ডাক 250 বলছি। ইন্ডিয়ান গরু না এটা? না না, এটা দেশি, আমাদের বাড়ির পোষা গরু। যারা গরু ক্রয় করবে তাদের উদ্দেশ্যে আপনাদের কিছু বলার আছে? বলার বলতে, আমাদের গরুর জন্য অনেক খরচ হয়েছে, এখানে আইসার নিয়ে যাই, দাম দেয়। আচ্ছা। আমরা আশাবাদী, যে অনেক দূর থেকে এসেছি, প্রায় 700 কিলোমিটার দূর থেকে, আশা করি 10 টাকা যেন লাভ হয়। আচ্ছা আচ্ছা। চট্টগ্রামবাসীর জন্য এখানে হাটে দেখে শুনে। আচ্ছা আচ্ছা। তো আপনারা চান যে ইন্ডিয়া থেকে গরু না আসুক? না না, এটা চাচ্ছি না। ইন্ডিয়া থেকে আসলে তো আমাদের ফের ইয়ে যাবে, লস হয়ে যাবে। গরু ওইদিকে টান পড়লে আপনাদের গুলো বিক্রি হবে না অনেকগুলো গরু। জি না, ওই জন্য চাচ্ছি সরকারের কাছে এটা, যেন আমাদের এখানে ই না হয়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরকারের প্রতি অনুরোধ করেছেন যে তারা যাতে করে ইন্ডিয়ান গরু যাতে বাংলাদেশে না আসে, সেটি তারা অনুরোধ করেছে যে ইন্ডিয়ান গরু যাতে বাংলাদেশে না আসে। বাংলাদেশে যদি ইন্ডিয়ান গরু আসে তাহলে আমাদের কৃষক খামারিরা তারা খুবই লসের মধ্যে পড়ে যাবে। তারা কৃষি খামার করতে অনাগ্রহ প্রকাশ করবে। সেজন্য সরকারের প্রতি অনুরোধ থাকবে যে যাতে করে সরকার ইন্ডিয়া থেকে, বাইরের রাষ্ট্র থেকে গরু না আনে। গরু আনলে আমাদের কৃষক খামারিরা তারা লসের মধ্যে পড়ে যাবে খুবই। সেজন্য আমাদের দেশের কৃষকরা যাতে ক্ষতির মুখে না পড়ে, সেজন্য সকলে অনুরোধ করছে যে ইন্ডিয়া থেকে যাতে গরু না আসে। ইন্ডিয়ার গরু ইন্ডিয়াতেই থাকুক, আমাদেরই যথেষ্ট। আমাদের এই দেশ হচ্ছে কৃষি পণ্যের মধ্যে স্বয়ংসম্পূর্ণ এই দেশ। এই দেশের মানুষ যাতে করে এই দেশের জন্য কিছু করতে পারে, তারা যাতে আগ্রহী হয়, সেটাই অনুরোধ করছে সকলকে। আরিফুর রহমান ইউটিউব চ্যানেল এবং টিকটক, ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।